সাতাশ হয়েছে। ও হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু ফুড ফ্যামিলি অ্যান্ড মোর। আমি প্রিয়াঙ্কা, আমি অপর্ণা। আমরা দুই যা আবারও চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ এক পোচ আছে গরম গরম, তো যেটা ঠান্ডা হয়ে গেছে কারণ এতগুলো বানাতে গরম থাকে না, এক প্লেট গরম থাকে, এক প্লেট গরম ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, তো 5টা করে এক পোচ নেওয়া হয়েছে। অবশ্যই এটা টাইম দিয়ে চ্যালেঞ্জ হবে, কে কত কম টাইমে শেষ করতে পারে সেই উইনার। আর তার জন্য পুরস্কার রয়েছে, আর যে আজকে হারবে তার জন্য পানিশমেন্ট আছে। হ্যাঁ, আর আজকে তোমাদের অপর্ণাদি কিভাবে খাচ্ছে সেটাই দেখার পালা। দেখা যাক। তো যাই হোক, কে আগে খাবে? কি পুরস্কার আছে আজকে? টাকা, অবশ্যই টাকা। কত টাকা? তুমি কত টাকা দিতে পারবে বলো? কত টাকা? কমের মধ্যে, কমের মধ্যে 10 সামনে টাকা পড়ে যাবো কিন্তু। 10 টাকা। 10 টাকা? তাহলে আমি কেন 10 টাকার বেশি দেবো? আমিও 10 টাকা। আচ্ছা 500 টাকাই চ্যালেঞ্জ হচ্ছে, নাও 500 টাকা। ঠিক আছে, টাকা আছে, বার করবে না জানো বন্ধুরা। নাও ঠিক আছে, আমি প্রথম খাই তাহলে। ঠিক আছে, তাহলে টাইমটা সেট করে নি, তাহলে স্টার্ট করি। রেডি? হ্যাঁ। 1 2 3 এন্ড স্টার্ট। ও সকাল থেকে এখনো কিছু খায়নি, মনে চা খেয়েছিলে বোধহয়। বাবা গো, 10 সেকেন্ডও মনে হয়নি দুটো এক কোচ চলে গেছে। 1 মিনিট লাগবে না। চিবাও গো চিবাও। আজকের ভিডিওটা কত বড় হবে বলতে পারছি না, একদম ছোট ভিডিও হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনো 40 সেকেন্ডও হয়নি। আস্তে। বলো তোমার আইডিয়া কত হতে পারে? 50 সেকেন্ড। 50 সেকেন্ড? 50 সেকেন্ডই হচ্ছে। আমি আন্দাজেই বললাম 1 মিনিট হবে না, 50 সেকেন্ড। আমার 500 টাকা আজকের বুকে মানে কষ্ট দিয়ে চলে যাবে। তো আজকে এবার ওর পালা, দেখা যাক। ঠিক আছে, তো বন্ধুরা এবার ওর কত কম টাইমে, সেকেন্ডে, আজকে সেকেন্ডের চ্যালেঞ্জ হচ্ছে, মিনিটে নয়। তো আচ্ছা একটু দেখা যাক দাঁড়াও, আমি একটু জল খেয়ে নিই। কত কম সেকেন্ড। আমার মনে হয় শেষ করে ফেলবে। কাউন্টিং করছি। হ্যাঁ, 3 2 1 স্টার্ট। এটা কিন্তু সিদ্ধ টিম হলে টাইম লাগতো, পোচ বলে খুব তাড়াতাড়ি সহজেই খাওয়া হয়ে যাচ্ছে। ইয়েস, হ্যাঁ দেখাও। 1 মিনিট 4 সেকেন্ড। আমি মিনিটে খেলেছি, ও সেকেন্ডে খেলেছে, আমি মিনিটে খেলেছি। তো এক কোচগুলো দারুণ লাগছিল, সত্যি কথা বলতে মুখে ঢুকাতে পেরেছি, কিন্তু সিদ্ধ ডিম হলে পারতে। একদমই না। আমিও পারি না, সিদ্ধ ডিম হলে আমার একটু দেরি প্রচন্ড হয়। গলায় লাগে আর সিদ্ধ জল ডিমে। খেতে হয়, তো এটাতে জলের প্রয়োজন হয়নি। হবে কি করে, এখানে কুসুমটা তো মানে তরল জাতীয় রয়েছে। আর খুব ভালো লেগেছে আজকে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি তো হেরেই গেছি, আমি বুঝতেই দাও, পেরেছি দাও। এত রানিং এ আমি খেতে পারবো না।
আমার পুরস্কার দাও, তারপর আমি পানিশমেন্ট দিচ্ছি। আচ্ছা হাতটা ধুয়ে আসি। তো ফ্রেন্ডস আমার দেখো ও পুরস্কার নিয়ে এসেছে আমার, আমি পানিশমেন্ট নিয়ে এসেছি আজকে। পানিশমেন্ট মানে কি ধরনের যে পানিশমেন্ট আমায় দিচ্ছে তোমরা দেখো। এই এখানে ছোট ছোট কিছু বল রাখা আছে, দেখাই যাচ্ছে। এই বলগুলো ওকে মুখে করে তুলতে হবে গামলা থেকে। নাও, তুলে কোথায় রাখবো? টেবিলে রাখতে পারো। নাও তোমার পয়সা ধরো Yes. বাবা। তা তো কি করতে হবে বলো? তো এই যে চামচে করে তুলবে, কারণ নাকে মুখে ঢুকে যাবে, তো ওই জন্য একটু দয়া ভেবে দিলাম। আচ্ছা কতক্ষণে তুলতে পারে। 27 হয়েছে একটা। দুটো ঝপাঝপ হচ্ছে, তাহলে মুখে করে তুললেই মনে হয় বেশি ভালো হতো নাকি? একটা বড় বল দিয়ে দিলে ভালো হতো। তুলতে পারতো না। নাও নাও। আরে হয়েছে। এখনো একটা বাকি আছে। একটা আর হচ্ছে না নাকি? এটা একটু বড় আছে। টাইম লাগছে অনেকটাই। হয়ে গেছে। তো পানিশমেন্ট কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে? লাস্টের বলটা খালি পালাচ্ছিল। তোমাদের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লেগেছে আর খেলাটা কেমন ছিল সেটা অবশ্যই বলো। হ্যাঁ। ভালো লাগলে লাইক শেয়ার করো বেশি বেশি করে, আর নতুন যারা আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে অন্য কোনো চ্যালেঞ্জের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফটি থেকো। আপনারা দেখছেন ফুড ফ্যামিলি এন্ড মোর, এখানে আনন্দ দিন ভোর।